শচী সূচি গর্ভ ভেদ করে পূর্ণ যোগে আমার নদিয়ার চাঁদ গৌর চাঁদের উদয় হয়ে গেল। ভক্তমন্ডলী মায়েরা, আমার শ্রদ্ধা ভজন ভক্তমন্ডলী বাবারা, আজকে সেই দিন। কোন দিন? ওই গৌরূপের বর্ণনায় দূরে গেল দরপদাব, সেই পদাবলীর পদবাচ্য পূর্ণ হওয়ার দিন। গৌর হরি সন্ধ্যাবেলা ভক্তগণ সঙ্গে গঙ্গার তীরে বাহু তুলে হরি নাম গাইছে। আর মদন সত্য ত্রেতা দাপরের পরে এসেছে গঙ্গার তীরে কলিযুগে, পঞ্চবান নিয়ে সেও ঘুরছে গঙ্গার তীরে। কলিযুগের ভগবান, আমি এনেছি পঞ্চবান, কোথায় আছো তুমি? তোমাকে খুঁজছি আমি, বান মেরে পরাজিত করবো তোমার। আর প্রভু কি করছে? পূর্ণিমার পূর্ণ লগ্নে সন্ধ্যাকালে বাহু তুলে গঙ্গার তীরে হরিনাম গাইছে। হরে কৃষ্ণ ওই তো ভাই, হরে কৃষ্ণ বাহু তুলে হরিনাম গাই এই পূর্ণিমার পূর্ণ লগ্নে গঙ্গার তীরে। কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সবাই বলেন, সবাই বলেন, সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় চৈতন্য মহাপ্রভু কি, পতিত পাবন গৌর হরি কি, নবদ্বীপ বিহারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। দেখি চমকে উঠেছে মদন। ওই তো ওই তো ওই তো গঙ্গার তীরে হাজার হাজার কণ্ঠে কারা যেন জয়ধ্বনি করছে। তবে কি ওখানেই কলিযুগের ভগবান আছে? না না, আমাকে দেখতে হবে। মদন বান নিয়ে এগিয়ে যাচ্ছে। ভগবান, তুমি যদি এই ভক্তগণের মাঝে হরিনাম করো, আজ তোমার পরিত্রাণ নাই, আমি বান মারবো। এবার মদন বান নিয়ে এগিয়ে চলেছে, আর প্রভুও হরিনামের তরে নিয়ে মদনের দিকে এগিয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে স্তব্ধ হও, স্তব্ধ হও। থমকে দাঁড়ালেন প্রভু। এ কি? ওরে ওরে মদন, তুই কেন এসেছিস কলিযুগে রে? আমি যে কাঙাল, আমি যে ভিখারি, আমি যে পতিতের দয়াল রে। ফিরে যা মদন, তোর চরণ ধরে বিনতি করি, ফিরে যা, ফিরে যা। না ভগবান, আমি ফিরবো না। সত্য যুগে হলো না, ত্রেতা যুগে শত চেষ্টাতেও পারলাম না, দাপার যুগে বাসনা পূর্ণ হলো না, কলি যুগে তোমায় কাম বান মেরে আমি আমার বাসনা পূর্ণ করতে চাই। বেশ, আমার এখানে একটু জানা দরকার। মদনের তো দেখো না ভক্তগণ মহাপ্রভুর সঙ্গে আছে, কিন্তু
ভক্তরা মদনকে দেখতে পাচ্ছে না, শুধু ভগবান দেখছে মদনকে আর মদন দেখছে ভগবানকে, দুজনের কথোপকথন চলছে। মদন, আমার কাছে চক্র নাই, আমার কাছে ধনুর্বাণ নাই, আমার কাছে বাঁশি নাই, আমার কাছে বসি নাই, গদাপত্র নাই, কাঙালের ঠাকুর আমি, যুদ্ধ আমার শোভা নাকি পাই, তাই আমি যুদ্ধ করতে চাই না। আজ পূর্ণ হোক তোর বাসনা, তুই বান মারবি আমার, মার বান, এই আমি করলাম আত্মসমর্পণ। ভক্তমন্ডলী বাবারা মায়ের একটু মন দিয়ে শুনবে। প্রভু দাঁড়ালো বাহু তুলে, মদন বান মার আমায়। দত্তকারী মদন সত্য ত্রেতা দাপরের পরে কলিযুগে পূর্ণিমার সন্ধ্যাকালে ভগবান কাঙালের ঠাকুর গৌরহরিকে বান মারবে। বান তুলে ধরেছে মদন, বান তুলে ধরেছে অহংকার করে, কিন্তু বানটা মারবে কোথায়? ললাটি, সেখানে তো করুণা, নয়নে পাচ্ছে না, নাসিকায় কর্ণে, নাসিকায় বদনে, বক্ষে, নাভিতে, চরণে, যেখানে মদন বান মারবে বলে নয়ন দেয়, দেখি করুণার রাশি ঝরে ঝরে গলে যায়। বানটা মারবে কোথায়? বান তুলে ধরেছে মস্তক থেকে চরণ, চরণ থেকে মস্তক, তিনবার গৌর করুণার রূপ দর্শন করে মদনের অহংকারী দেহের ইন্দ্রিয় কাঁপতে লাগলো থরথর করে। বান মারা তো দূরের কথা, তার সকল দেহ যেন অবশ হয়ে যেতে লাগলো গৌর রূপের মাধুর্যে, গৌর রূপের দর্শন করে। কাঁপতে কাঁপতে বান মারা তো দূরের কথা, মদনের বান খসে পড়ল মহাপ্রভুর চরণ যুগলে। প্রভু গো, আমি তোমায় চিনতে পারিনি, আমি শুনেছি তুমি দয়াল ঠাকুর, করুণার ভগবান, কৃপা করে করুণা করে আমি মতি তব চরণে ঠাই দাও, আমার অপরাধ ক্ষমা করো, তুমি পিতা আমি পুত্র, পিতা কবু সন্তানের লড়াই অপরাধ, কৃপা করে ক্ষমি মধ্যে তব চরণে কর গো তুমি কে? মণ্ডিত মস্তক, দূর কৌপিন পরিধান, নয়নে প্রেমাশ্রু, বদনে হরিনাম, সোনার বর্ণ দেব ধুলায় দূষরিত করে ভক্তের চরণ ধুলিতে গড়াগড়ি দিয়ে, জীবের হাতে ধরে, পায়ে ধরে নাম প্রেম বিদায় দাও। তুমি কে? আমার করুণার রূপে নয়ন দিয়ে কেন আমার বাদ খসে পড়ল? চরণে কৃপা করো। মদন, মদন, প্রভু আমি চিনেছি তোমার, ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও। আমি চিনেছি তুমি পতিত পাবন, আমি পতিতাধন, তুমি বিভু, আমি অনুচৈতন্য, তুমি প্রভু, আমি দাস, তুমি পিতা, আমি পুত্র, তুমি বিশ্বের মূলাধার, আমি তোমার চরণ সেবক মাত্র। পিতা যদি, পুত্র যদি অপরাধ
করে হরি বল। পিতা তাকে ক্ষমা করে রাখে চরণের তলে। দয়াময়, অপরাধ করেছি আমি তোমার চরণে, কৃপা করে অধম দাসকে তুমি ক্ষমা করে তব সুরনর বন্দিত গন্ধর্ব কিন্নর আশ্রিত যোগে মনে ঋষি সাধিত ওই পাষাণ গলানো জটায় তুমি অধম মদনকে ঠাই দাও দয়াময়, ঠাই দাও। হে ভগবান, চাই না আমি অতলই সহ্য দয়া। শুনেছি তুমি করুণাময়, করুণার আধার, কৃপা করে তুমি তো মা। ওই রাতুল চরণ কমলে আমার হাই দাও ভগবান। মদন প্রভু, আমায় ক্ষমা করে দাও। লক্ষ লক্ষ ভক্তজনকে সাক্ষী রেখে, পূর্ণিমার পূর্ণ চাঁদকে সাক্ষী রেখে, আকাশের তারাগণকে সাক্ষী রেখে, গঙ্গা মাকে সাক্ষী রেখে, গঙ্গা তীরস্থ বনভূমির বৃক্ষরাজিকে সাক্ষী রেখে মহাপ্রভুর চরণ হৃদয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, মদন, হে প্রভু, তোমার চরণ ধরে আমি প্রতিজ্ঞা করলাম